কাল সারা রাত একটা ছেলেকে ফলো করতে করতে আমার স্বপ্ন ক্লান্ত হয়ে গেছে। গোড়ালি ছেঁড়া পাজামা আর মভ রঙের পাঞ্জাবি পরা সেই ছেলেটার মুখ কখনো দেখা যায়নি। স্রেফ ওইটুকু জায়গা সে ছায়া দিয়ে সব সময় চেপে রেখেছিল। আর আমরা তো সকলেই জানি, কারো মুখ না দেখতে পেলে তাকে নিয়ে কবিতা লেখা কতখানি মুশকিল। তবে ওই ছেলেটির ব্যাপার স্যাপারই আলাদা। তার ঠোঁটে গুনগুন করছিল আমার একটির পর একটি প্রিয় রবীন্দ্রনাথ, অতুল প্রসাদ, রজনীকান্ত। আবার তারই গলার লীলি আগুন ঝলসে উঠছিল, अब मचल उठा है दरिया हा भाई सावधान बढ़िया তুফান। ওরা আমাদের গান গাইতে দেয় না, নিগ্রো ভাই আমার পাল রবসান। ওর শরীরের ওপর দিয়ে ভেসে যাচ্ছিল মেঘ পাখি আর লোহার গরাদের ছায়া। একটির পর একটি ফ্রেম ভাঙতে ভাঙতে শিকারী কুকুরে কালো দিগন্ত রেখা পেরিয়ে কি অবলীলায় চলে যাচ্ছিল ছেলেটি। গাঢ় জঙ্গলের বুক চেরা পথে গোয়েন্দার টর্চের মতো তার পিছনে ছুটতে ছুটতে একসময় চিৎকার করে উঠলাম, হল্ট! সঙ্গে সঙ্গে প্রচন্ড ব্লাস্টিং এর শব্দ। বারুদের ধোঁয়ায় ঢেকে গেল চারপাশ। পাহাড়ের কলজে ফাটানো গলায় সে গর্জে উঠল, আমি আসছি। অথচ কাল সারা স্বপ্ন চেষ্টা করেও তার মুখ দেখতে পাইনি আমি। আর আপনারা তো সকলেই জানেন, কারো মুখ দেখতে না পেলে তাকে নিয়ে কবিতা লেখা কতখানি মুশকিল। স্টেনগানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের ওপর ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ। আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে, কয়লা খাদানে, পাহাড়ে, অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা, তার নাম ভারতবর্ষ। আমার অশ্রুর জলসেচে আর হাড়ের ফসফেটে খুনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন, তার নাম ভারতবর্ষ। আমার ঠান্ডা মুখের ওপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাঙালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া। ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর। কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতোকলের জঙ্গি মজুর। আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম, প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয়, ক্রোধের আগুনে দাউ দাউ জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা। ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ। বৃষ্টি আসবে, ঘাতকের স্টেনগান আর আমার মাছ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী। আর একটু পরেই প্রতিটি মরা খাল, বিল, পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো। প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে। ওড়িশির ছন্দে, ভরতনাট্যমের মুদ্রায়, সাঁওতালি মাদলে আর ভাংরার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত। সেই রাতে, সেই তারায় তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে, যার ছেঁড়া হাত, ফাঁসা জঠর, উপড়ে আনা কলজে, ফোঁটা ফোঁটা অশ্রু, রক্ত, ঘাম, মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ, স্বাধীনতা, ভারতবর্ষ। ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়। ভারতবর্ষ মানে
শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব গাথা নয়। ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয়। ভারতবর্ষ মানে নেহেরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্নাহ সাহেবের অলিখিত শ্বেতপত্র নয়। ভারতবর্ষ মানে এক ভালোবাসা, আমার, তোমার, শব্দের, সঙ্গীতের, জীবনের, আকাশের, মাটির। আমাদের প্রাইমারি স্কুলে কলু খাঁ সাহেব সাদা ধপধপে দাড়ি, মাথায় ফেজ, ড্রিল করাতেন আমাদের। ডান বাঁ, ডান বাঁ, ডান বাঁ, ডান বাঁ। সস্নেহে সতর্ক করতেন, বাবা সকল পা আর হাত মিলিয়ে মিলিয়ে ফেলো, মিলিয়ে মিলিয়ে ফেলো। সেই কলু খাঁ সাহেবের গোরের মাটিতে আজ ফেরেশতার হাসি ভারতবর্ষের চিরাগ হয়ে জ্বলছে। বদরু মিয়া তার হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা, আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি। নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে। সোনালী গোবিন্দ ভোগে খামার ঠিকরে পড়ে সোনালী আলো। বদন মাঝি দাঁড় টানত যুবতী গঙ্গায়, বৈঠা ধরত হোসেনুর মাঝি। বলতো, সামলে চলো মাঝি, সম্মুখে কাটাখালির সর, সোরাবালির সর আর ঘূর্ণিতলার ঘাট, সামলে চলো। আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই। এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই কোজাগরি চাঁদের অকৃপণ আলো পড়ে ঈদগার উপর, আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দিয়ে যায়। আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল। আমার ভারতবর্ষ মানে রবি শঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি। আমার ভারতবর্ষ মানে গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি। আমার ভারতবর্ষ মানে মুস্তাফার প্রবন্ধ আর লালন ফকিরের গান। আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট, দেখেছি সৈয়দ কিরমানির সঙ্গে গাভাস্কারের পাল্লা দিয়ে রান। ফুটবল মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নইমুদ্দিনের চিৎকার, বিজয় নাকিল কুলজিৎ বাইচুং, মাঠটাকে আরো বড় করো, মাঠটাকে আরো বড় করো, মাঠটাকে আরো বড় করো। মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, মাঠটাকে আরো বড় করা দরকার, অনেক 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 বড়। মাঠটাকে আরো বড় করা দরকার। ভারতবর্ষ কেবল মানচিত্র নয়, কালির আঁচড়ে বারবার বিক্ষত করলেও বুকের ভিতরে কোনো ক্ষতের চিহ্ন পড়ে না। শুধুই বদলে যায় তার চারদিকের প্রসারিত প্রান্তিক রেখাগুলি। বেদের ভারতবর্ষ, পুরাণের ভারতবর্ষ, বুদ্ধের ভারতবর্ষ, অশোকের ভারতবর্ষ, আকবরের ভারতবর্ষ, ক্লাইভের ভারতবর্ষ, স্বাধীন ভারতবর্ষ এক নয়। মানচিত্রে পড়েছে বার বার কালির দাগ। এরই মধ্যে প্রাগৈতিহাসিক মুকুট মাথায় মৌনী হিমালয়ের মতো দাঁড়িয়ে আছে এক ভারতবর্ষ। জন্মের মুহূর্তে যার বুকে মাথা রেখে কেঁদে উঠেছিলাম, সেই ভারতবর্ষ নয়। আজকের এই নদী, প্রান্তর খচিত জন্মভূমি। ভারতবর্ষ এক আশ্চর্য বোধ, এক প্রশান্ত অনুভূতি, অনেক মানুষের প্রবাহমান পদচারণায় অনুপ্রাণিত এক নির্মল বিবেক। কেবল মানচিত্র নয় এ ভারতবর্ষ। ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। নিঃশব্দ রাত্রির দেশ, তার উপরে একজন নিঃসঙ্গ মানুষ। অদূরে খাজুরাহ মন্দিরের চূড়া, মিথুন মূর্তিগুলি দেয়াল ছেড়ে লাফ দিয়ে উঠেছে আকাশে। নীল মখমলে শুয়ে
নক্ষত্রদের মধ্যে চলেছে নৈসর্গিক প্রেম। আমি যে কোনো দিকে যেতে পারি, অথচ আমার কোনো দিক নেই। ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। সেই দিনটি ছিল বর্ষণ সিক্ত। মাঝে মাঝে এমন হয়, আকাশ নিচে নেমে আসে, গাছগুলি দু হাত বাড়িয়ে ডাকে, এসো এসো। বোঝা যায় এখন এই পৃথিবী মানুষের জন্য নয়। বস্তু বিশ্বের মধ্যে চলেছে গভীর দেয়া নেয়া, বিদ্যুৎ শিখার মধ্যে রয়েছে গহন কোনো বাণী, রোমাঞ্চিত হয়ে উঠেছে পায়ের তলার মাটি। এই রকম সময়ে দিক ঠিক করা সহজ নয়। আমি পা বাড়িয়ে থাকি, কিন্তু কোন দিকে যাব জানি না। ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। দিঘি জলে ভাসছে গোলাপি শাড়ি পরা বধূটির শব। তার পায়ের আলতা ধুয়ে যায়নি, তার হাত ভর্তি সবুজ কাচের চুড়ি, তার ওষ্ঠ অধর তীব্র বিষের দাহে নীল। যারা সহজে চিৎকার করে তারাও চারদিকে দাঁড়িয়ে স্তব্ধ। যারা অপরের হাতে নিহত হবার জন্য প্রস্তুত, তারাও আজ একটু একটু খুনি। এই দিঘির কাছে সে প্রত্যেক দিন তার মনের কথা বলতে আসত। তার তীব্র দুঃখ ছিল না, তার তীব্র সুখ ছিল না। সে শুধু চেয়েছিল মাঝারি ধরনের বেঁচে থাকতে। একটা কোনো জায়গা থেকে তো তার মৃত্যুর জন্য উত্তর খুঁজে আনতে হবে। কোন দিকে, কোন দিকে? ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। ঝাঁসি, হায়দ্রাবাদ, নাগপুর, কানপুর, এলাহাবাদ, বিভিন্নমুখী বাস গোল হয়ে ঘিরে ফুঁসফুঁস করছে। যে কোনো একটায় লাফ দিয়ে উঠে পড়লেই হয়। কিন্তু কেন আমি নাগপুর না গিয়ে এলাহাবাদ যাব না, অথবা হায়দ্রাবাদ না গিয়ে ঝাঁসি না যাবার কোন যুক্তি আছে? ঠিক এক জায়গাতেই যাওয়ার গাড়ি ভাড়া। আমাকে একবারের বেশি দুবার সুযোগ দেওয়া হবে না। আমাকে পাঠানো হয়েছে মাত্র একটি জীবন কাটাবার জন্য, একটি জেলখানা থেকে বেরিয়ে শুধু একদিকে যাবার মুক্তি। চোখ বুজে ঝুলির মধ্যে হাত ঢুকিয়ে শুধু একটি কাগজের টুকরো। আমি চোখ বুঝলাম। এই রকম সময়ে মানুষ চোখ বুজে চুপ করে দাঁড়িয়ে থাকে এবং বৃক্ষের মতন স্থাণু হয়। ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। চতুর্দিকে সবকিছুই অচেনা। দুদিক দিয়ে মানুষ আসে যায়, কেউ থামে না, কেউ চোখের দিকে চোখ ফেলে না, কেউ আমার কথা বোঝে না, আমি কারুর কথা বুঝি না। কারুর হাতে উজ্জ্বল নীল রঙের বল, কারুর হাতে পাংশু রঙের থালা। কেউ মুঠো মুঠো বাতাস খায়, কেউ অ্যালকোহল দিয়ে দাঁত মাজে। জীবন্ত যুবতীর বুকে শকুন এসে ঠোকরায়, তারা হাসে। শিশু এসে মায়ের আদর কাটতে চাইলে মা কাঁদে। পোশাকের দোকানে মানুষ ঝুলছে, অপর মানুষের কোনো পোশাক নেই। মাংসের দোকানে মানুষ ঝুলছে, অপর মানুষের কোনো মাংস নেই। এই ঘোর অচেনা রাজ্যে আমি একটু দাঁড়াবারও জায়গা পাই না। আমি কি এখানকার কেউ নয়? এ আমার দেশ, এ আমার দেশ বলে চিৎকার করে উঠি, কর্ণপাত করে না একজনও। এমনকি আমার দেশও কোনো উত্তর দেয় না। ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। একটি ঠিকানাহীন চিঠি এসেছে। আমায় যেতে হবে। যেমন ভাবে মৃত্যুর নির্ভুল চিঠি আসে, কিন্তু মৃত্যু কারোর জন্য অপেক্ষা করে না। আমার জন্য একজন প্রতীক্ষায় বসে আছে। সে কোথায় জানি না। সে কি সমুদ্র কিনারে, কিংবা হিমালয়ের মর্মচ্ছায়ায়? সে কি বন্যায় ধুয়ে যাওয়া মাটির ওপর নতুন পলিতে দাঁড়িয়ে আছে? সে কি শুকনো জীব বার করে ক্লান্ত জঙ্গলের মধ্যে একাকী শয়ান? সে কি কোনো বিশাল প্ল্যাটফর্মের পাশের জটলার মধ্যে বসে আছে জানু পেতে? সে আমার ছেলেবেলার হারিয়ে যাওয়া সঙ্গী।
সে আমার বড় বড় চোখ, বিস্ময়ের বিমূর্ত ছেলেবেলা। আমি মানচিত্রের গলিখুঁজির মধ্যে ছোটাছুটি করি, আমায় যেতে হবে, যেতে হবে। ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছি। সেই ধান ক্ষেতের জায়গায় এখন ধান ক্ষেত নেই, সেই নদীর ভিতরে নেই নদী। নগর উড়ে গেছে শূন্যে, সেখানে সব ছাদ খোলা মানুষ, সেই একই মানুষের মধ্যে অন্য মানুষ। রক্ত ছড়ানো গোধূলি আকাশের নিচে এক অলীক দেশ। একদিন যারা অনুসরণকারী ছিল, আজ তারাই পলাতক। মহাকুর্মের পিঠে এক অন্ধ লিখে যাচ্ছে ইতিহাস। এক জননী তার প্রতিটি সন্তানের জন্য একটি করে মুরগির ডিমও প্রসব করতে পারেনি। এই তার খেদ। যেখানে স্থাপত্য ছিল সেখানে আজ সুড়ঙ্গ। যেখানেই যাই সেখানেই শুনি এখানে নয়, এখানে নয়। অথচ কোথাও তো হৃদয় থাকবে এবং তার মধ্যে ভালোবাসা। বিজন নদীর ধার দিয়ে আমি হেঁটে চলেছি, উৎস কিংবা মোহনার দিকে। কি করব সেই বসন্ত দিয়ে, যাতে আছে শুধু ধুধু কোকিলের ডুকরে ওঠা, নেই ফুলের বাহার। সে বাগানে কি কাজ আমার বলো, যেখানে আসে না পাখি কোনো দিন। কি রুক্ষ কঠিন মাটি আর দাঁড়ানো প্রেতের মতো সারি সারি গাছের কঙ্কাল। কি দরকার সেই প্রেমের, যা কেবলই কাঁটার মুকুট পরায় মাথায় আর বিষ পাত্র তুলে দেয় হাতে। কোন কাজে লাগে সেই পথ যেখানে হাঁটে না কেউ, যেখানে অদৃশ্য রঙিন আইসক্রিমওয়ালা শহর ভাসানো মিছিলের ঢেউ। তোমাকে ডেকেছিলাম প্রিয়তমা, যখন সূর্যোদয়ের দিকে মুখ রেখে যাত্রা ছিল আমাদের। বুর্জোয়া মোহের পিছু টান আনেনি তোমার কানে জনগণ মনোজাগানিয়া গান। জাহাবাজ ঈগলের নখরের ভীষণ আক্রোশে এখনো বন্দিনী তুমি। হাঁটতে পারো না রংধনুর গালিচা মোড়া পথে। তুমি বিনে কি দুরূহ এই পথ চলা। চৌদিক আঁধার করে বিকট দানবাসে পায়ের তলায় নিমেষে গুঁড়িয়ে নব্য সভ্যতার বুনিয়াদ। ফাঁসিতে লটকে দেয় পূর্ণিমা চাঁদকে, আর নিষিদ্ধ ঘোষণা করে সব পদ্ম আর গোলাপের উন্মিলন। দোয়েলের শীষ নিষিদ্ধ ঘোষণা করে আমার পদ্মের পর্বে পর্বে। নিরিবিলি তোমার নিঃশ্বাস আর চুলের সৌরভ। সুদিনের প্রতীক্ষায় যে কিশোরী বাঁকানো শরীরে বসে আছে বার্ধক্যের বিজন দাওয়ায়, তার এই বয়সের ভারের দোহাই, নেলসন ম্যান্ডেলার দীর্ঘ কারাবাসের দোহাই, বীর যুবা নূর হোসেনের শাহাদাতের দোহাই। দিগন্ত কাঁপিয়ে ক্রুদ্ধ টাইটানের মতো আজ হাতের শিকল ছিঁড়ে ফেলে গর্জে ওঠো, গর্জে ওঠো তুমি স্বাধীনতা। জানি না বাঁচিব কিনা। বড় ইচ্ছা একবিংশ শতাব্দীটি দেখিয়া যাই। এই 54 বছর জীবনে তো কত কিছুই দেখিলাম। মনে হয় যাহা যখন যেভাবে দেখার ছিল তাহা তখন সেভাবে দেখা হয় নাই। শৈশবে ভূগোল ক্লাসে মানচিত্র যেরূপ আঁকিতে শিখিয়াছিলাম, আর এখন আমার পুত্র যে প্রকার আঁকে, তাহাতে কত না তফাৎ। এখন তো শুনিতেছি কেউ কেউ বলিতেছে দেশচিত্র আরো কিছু ছোট হইলে আঁকার সুবিধা হইত। এইভাবে কত নদী যে পর হইয়া গেল, পাহাড় অসন্তুষ্ট হইল, কত ফুল যে রাগ করি আর মুখই দেখায় না। হায়, একদা ইহাদেরও দেশ ভাবিয়া ভালোবাসিয়াছিলাম। যেদিন নিশান বদল হইল, আহা
চারিদিকে কি তিন রঙা বাহার, অথচ অবাক দেখিলাম মা কেবলই চোখ মুছিতেছেন। তখন বুঝি নাই কি জন্য মা এরূপ অন্য মনস্ক বিষণ্ণ। মা কি ক্ষুদিরাম প্রফুল্ল বিনয় বাদল সুভাষ বা দাস যতীনের স্মৃতির আনন্দে কাতর? অথবা তিনি তখনই বুঝিতে পারিয়াছিলেন যে মাটি বদলাইতে হইবে। মা এখন নাই। সেই কবে তাহার অন্তিম অস্থি গঙ্গাকে দিয়াছি। ভাসিতে ভাসিতে এতদিনে নিশ্চয়ই তা কোনো সাগর সন্ধিতে পৌঁছাইয়াছে। কেবল আমি রহিয়া গেলাম। অবশ্য সত্যই আছি কিনা আজকাল তাহাও আর বুঝিতে পারি না। আমার জীবনে সুখ কিংবা দুঃখ কেহই সাবালক হইল না। তবু হে আসন্ন একবিংশ শতাব্দী, তোমাকে দেখিয়া যাইতে চাই। অনেক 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 আমূল প্রতিশোধিত বাকি রহিয়া গিয়াছে। যদি এখনই চলিয়া যাই, কিছুই তো দেখা হইবে না। প্রতিশোধের সাধু উদ্দেশ্যে এখন যেখানে বসিয়া সাধু ভাষায় এই ক্রোধ লিখিতেছি, মহাশয়গণ দেখিবেন এখানেই একদিন জাগিয়া উঠিবে লক্ষ কোটি সগর পুরুষ। তখন কেবল মানুষই নয়, নদী বৃক্ষ সমুদ্র পর্বত সকলেই একত্র হইবে। তাহারা ছিনাইয়া লইবে নেতা বিরক্ত মাইক, তাহার আর বক্তৃতা শুনিবে না। হে দেশ, হে বালক নাবালক, তঞ্চক শাসিত মহাদেশ, তোমাকেই প্রথম ভালোবাসিয়াছিলাম বলিয়া হে জীবনে নারীকেও তেমন ভালোবাসা হইল না। শুধু মানচিত্রই নতুন হইল। নিশান বদলানোর দিন হইতেই যিনি নিরুদ্দেশ, শত চেষ্টায়ও এখনো যাহাকে ফিরানো গেল না, সেই তাহার জন্যই এই শেষবার মহাশয়গণ আপনাদের সাক্ষী রাখিয়া দিতেছি বিজ্ঞাপন। স্বাধীনতা, তুমি যেখানেই থাকো ফিরিয়া আসো। না, কোনো ভয় নাই, কেহই তোমাকে কিছু বলিবে না। তোমার জননী শয্যা লইয়াছেন, আমরাও তোমার জন্য 42 বছর রাতের পর রাত না ঘুমাইয়া রহিয়াছি। টাকা লাগিলে সত্তর জানাইও পত্রপাঠ পাঠাইয়া দিব। এতদিন তোমাকে যাহারা ভয় দেখাইয়াছে, একটু সুযোগ পাইলেই অপমান করিয়াছে, আজ এদেশের সমস্ত মানুষ, নদী, গাছ, পাখি, পতঙ্গ তোমাকে কথা দিতেছি, আমরা সকলেই একজোট হইয়া প্রতিশোধ নিব। তুমি ফিরিয়া আসিও স্বাধীনতা, তুমি ফিরিয়া আসিও। আমি ভীষণ ভালোবাসতাম আমার মাকে। কখনো মুখ ফুটে বলিনি। টিফিনের পয়সা বাঁচিয়ে কখনো কখনো কিনে আনতাম কমলা লেবু। শুয়ে শুয়ে মার চোখ জলে ভরে উঠত। আমার ভালোবাসার কথা মাকে কখনো আমি মুখ ফুটে বলতে পারিনি। হে দেশ, হে আমার জননী, কেমন করে তোমাকে আমি বলি? যে মাটিতে ভর দিয়ে আমি উঠে দাঁড়িয়েছি, আমার 2 হাতের 10 আঙুলে তার স্মৃতি। আমি যা কিছু স্পর্শ করি সেখানেই হে জননী তুমি। আমার হৃদয় বীণা তোমারই হাতে বাজে। হে জননী, আমরা ভয় পাইনি। যারা তোমার মাটিতে নিষ্ঠুর থাবা বাড়িয়েছে, আমরা তাদের ঘাট ধরে সীমান্ত পার করে দেব। আমরা জীবনকে নিজের মতো করে সাজাচ্ছিলাম, আমরা সাজাতে থাকব। হে জননী, আমরা ভয় পাইনি। যজ্ঞে বিঘ্ন ঘটেছে বলে আমরা বিরক্ত। মুখ বন্ধ করে অক্লান্ত হাতে হে জননী আমরা ভালোবাসার কথা বলে যাব। আমরা ভালোবাসার কথা বলে যাব। ছোটবেলায় স্বদেশবাবুর কাছে ভূগোল পড়তাম।
প্রথম দিন একটা ধারালো লেড পেন্সিল হাতে ধরিয়ে তিনি আমায় ভারতবর্ষ আঁকতে বলেছিলেন। আঁকব কি? লেড পেন্সিলের শেষ তর্জনীতে ফুটে একেবারে রক্তারক্তি। সেই থেকে ভূগোলে আমার ভীষণ ভয়, আরো ভয় মানচিত্রে। মানচিত্র মানেই আমার কাছে ধারালো লেড পেন্সিল। পদ্মাপাড়ের মেয়ে ছিলেন বাবার জ্যাঠাইমা। তার নিজস্ব একটা ভূগোল ছিল, 43 থেকে অপরিবর্তিত। তগ মানচিত্র বুঝি না মনি, রংপুর কুষ্টিয়াকে তরা কইস বিদেশ, আমাগো বাপের বাড়ি বিদেশ হয় কমনে। ঠাকুমার কাছে চোখ বুজে শুয়ে আব্বাস উদ্দিনের সেই আশ্চর্য পাখির কথা শুনতাম। বগাকে দেখে বগি কাঁদে, বগিকে দেখে বগা। আয় পাখি, আমরা দুজনে গলা ধরাধরি করে কাঁদিল নীরবে। ঠাকুমা শুনিয়ে যেতেন নির্মলেন্দুর সেই চাঁদ বদনী মেয়ের রুনুক ঝুনুক নুপুরের গল্প। স্বপ্নে খুঁজে বেড়াতাম সেই পড়শিকে, বাড়ির পাশে আরশি নগরে যার বসত। স্বদেশবাবু আমার ভূগোল শিক্ষক। তিনি শিখিয়েছিলেন ধারালো লেড পেন্সিল দিয়ে ভারতবর্ষ আঁকতে। পেন্সিল যত ধারালো হবে, মানচিত্র হবে তত সূক্ষ্ম। ধীরে ধীরে আমরা লালন আব্বাস উদ্দিন নির্মলেন্দুর বুকের উপর দিয়ে সুদীর্ঘ রেখা টানতে শিখলাম। বাড়ে গোলাম আলী নসরত ফতে আলী খানের হৃৎপিণ্ডের পাশ দিয়ে আর একটা রেখা। আমরা এখন স্বদেশ আঁকতে শিখে গেছি। আফগানিস্তানের মেয়ে ছিলেন গান্ধারী। আজ পাখতুন উজবেক বালুচদের চোখে গান্ধারীর পট্টি বাঁধা। সার্বিয়া বসনিয়া এখন কাদের দেশ? পপুয়া নিউগিনি নিয়ে কেন হয় বাঁদরের পিঠে ভাগ? বন্দুকের টোটা কিনব বলে কার ঘরে বন্ধক দিলাম মায়ের অঙ্গের বসন? স্বদেশ স্যার, গান্ধীজির ঘরের দাওয়ায় কারা গাইছে আজ রামধুন? গোধরা আমেদাবাদ ভদোদরা কি আর এক ভারত? কাশ্মীর থেকে কন্যাকুমারী বিদীর্ণ এই জমিনে 10x10 একটা বস্তি কি খুব বেশি? রামপ্রসাদের মানব জমিনে কার আবাদ? সোনা ফেলে দিয়ে ক্যাকটাস বোনা কাদের স্বাদ? এখন আমরা স্বদেশ আঁকি তার কাঁটাতে। আঁকতে আঁকতে হাতে আমার রক্ত ক্ষত। স্বদেশ মানে কাঁটার বেড়া, লেড পেন্সিল। স্বদেশ মানে রক্ত ঝরা অবিরত। নদী পেরিয়ে পাহাড় পেরিয়ে আমি তোমার কাছে যেতে পারি, কিন্তু তোমাকে পেরিয়ে আমি কোথায় দাঁড়াবো মানুষ? তুমি যদি বলো না, তুমি যদি নিষেধের কাঁটা বেঁধে রাখো যাত্রাপথের মাটিতে পাথরে, ভারতবর্ষ আমার নামের মালায় তোমার সব কটি নদীর নাম। ভারতবর্ষ আমার নামের মালায় তোমার সব কটি নদী, অরণ্য, পাহাড় আর অববাহিকার নাম। নদীগুলি, পাহাড়গুলি, অরণ্যগুলি আমি কখনো দেখিনি, তবু জানি এ আমারই নদী, আমারই পাহাড়। আমার বাড়ির পাশে ছোট তটিনী, সে আমাকে বলে সে নাকি অনেক দূর থেকে অনেক অনেক দূরে যাবে। আমি বলি, নদী তুমি যত দূরে যেখানেই যাও, সেও তো আমারই দেশ, আমারই স্বদেশ। স্বদেশ কেমন স্বদেশ, হাজার সুরের পাখি নিয়ে পাখির সমাজ, হাজার রঙের ফুল নিয়ে ফুলেদের দেশ। মেঘে মেঘে 7টি রঙে কেমন ইন্দ্রধনু ফোটে। নানান গানে, নানান রীতির, নানান রূপের মানুষকে একসাথে বেঁধে আমাদের এ মহাকাল। তবু শৈশবের ভূগোল ছেড়ে জীবনের মানচিত্রে পা রাখতে গিয়ে দেখি সবকিছু ভুল হয়ে গেছে। তোমার বিখ্যাত জনপদে, শহরে, নগরে যেখানেই রাখি পা, কে এক নৃসিংহ মূর্তি সহসা প্রবেশ পথে পথ রোধ করে আমাকে প্রশ্ন করে, কে তুমি, কোনখানে দেশ? আমি ভারতবর্ষ, আমি গঙ্গা ভাগীরথীর নরম পলির বাংলাদেশ এবং ভারতবর্ষ। আমি 2টি পাতা 1টি কুঁড়ির আসাম এবং ভারতবর্ষ।
আমি শালমহুয়া সাঁওতাল পরগনা এবং ভারতবর্ষ, আমি সমুদ্র তটভূমি নারকেল কুঞ্জ ঘেরা সাগর কন্যা মালাবার, আমি ভারতবর্ষ। বলতেই হো হো শব্দে হেসে উঠে সে আমাকে স্পর্শ করে দেয়। আমি পাথর হয়েছি ভারতবর্ষ, তুমিও পাথর। সেদিন যখন জাতীয় পতাকায় মালা আর গান্ধী নেহেরুর কপালে তিলক আঁকা হচ্ছিল, তখন কৃষাণী হরিদাসী তার ভগ্ন কুটিরের খুঁটি ধরে দাঁড়িয়ে থাকতে পারেনি। শতচ্ছিন্ন পোশাকে বেরিয়ে পড়েছিল পথে, সবার সঙ্গে জয়ধ্বনি করেছিল। স্বাধীনতার পতাকার আড়ালে সে এক সুখী সমাজ ও জীবন দেখতে পেয়েছিল। রমজান মিয়া উদ্দাম মেঘনায় সে দরাজ গলায় গান গেয়ে নৌকো বাইত। সে সেদিন তার নৌকোটাকে জোর করে মাঝ নদীতে ডুবিয়ে দিয়েছিল। সে জেনেছিল দুমুঠো অন্যের জন্যে রোদ বৃষ্টি ঝড়কে উপেক্ষা করে তাকে আর নৌকো ঠেলতে হবে না। স্বাধীন হয়ে গেল সবাই। নদী ঝাঁপিয়ে সেও পথের মিছিলে ছুটে এসেছিল। ভূতনাথ মাহাতো যে রাজপথে রিক্সা চালাত, সেদিন ভোরে উঠে তার গাড়ি সাজালো মালায়, চন্দনে আর পতাকায়। পথে বেরুল সে, বড় আনন্দের দিন। হঠাৎ ভূতনাথ লাফিয়ে উঠল, বন্দে মাতারাম। আজ মেঘনা নদীর সেই মাঝি গান ভুলে গেছে। উদাস নয়নে সে এখন নদীর ধারে বসে থাকে। হরিদাসী এখন গঞ্জের নিষিদ্ধ এলাকায় সন্ধ্যের পর দাঁড়িয়ে থাকে এক মুঠো অন্নের আশায়। ভূতনাথ মাহাতো শহরের ফুটপাতে রাত কাটায়। নিস্তব্ধ রাত্রি, তার কাশির শব্দ শোনা যায়। অথচ ঠিক তেমনি করে সেদিনের মতো আজও হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ব্যয় করে স্বাধীনতা দিবস পালিত হয়। লাল কেল্লার দুর্গ থেকে ভাষণ প্রতি ঘরে ঘরে শোনা যায়। তাই হরিদাসী, রমজান মিয়া, ভূতনাথ মাহাতো চিৎকার করে বলে ওঠে, স্বাধীনতা তুমি কার? তুমি কিসের জন্য? স্বাধীনতা তুমি কার? তুমি কিসের জন্য? কারাগারের ভিতরে পড়েছিল জ্যোৎস্না। বাইরে হাওয়া, বিষম হাওয়া। সেই হাওয়ায় নশ্বরতার গন্ধ। তবু ফাঁসির আগে দীনেশগুপ্ত চিঠি লিখেছিল তার বৌদিকে, আমি অমর, আমাকে মারিবার সাধ্য কাহারও নাই। মধ্যরাত্রি, আর বেশি দেরি নেই। প্রহরের ঘণ্টা বাজে, শান্তিও ক্লান্ত হয়। শিয়রের কাছে এসে মৃত্যু বিমর্ষ বোধ করে। কন্ডেমড সেলে বসে প্রদ্যোৎ ভট্টাচার্য লিখছে, মা, তোমার প্রদ্যোৎ কি কখনো মরতে পারে? আজ চারিদিকে চেয়ে দেখো, লক্ষ প্রদ্যোৎ তো তোমার দিকে চেয়ে হাসছে। আমি বেঁচে রইলাম মা, অক্ষয়। কেউ জানত না সে কোথায়। বাড়ি থেকে বেরিয়েছিল ছেলেটি, আর ফেরেনি। জানা গেল দেশকে ভালোবাসার জন্য সে পেয়েছে মৃত্যুদণ্ড। শেষ মুহূর্তের আগে পোস্ট কার্ডে ভবানী ভট্টাচার্য অতি দ্রুত লিখেছিল ছোট ভাইকে, অমাবস্যার শ্মশানে ভীরু ভয় পায়, সাধক সেখানে সিদ্ধি লাভ করে। আজ আমি বেশি কথা লিখব না, শুধু ভাবব মৃত্যু কত সুন্দর। লোহার শিকের ওপর হাত, তিনি তাকিয়ে আছেন অন্ধকারের দিকে। দৃষ্টিভেদ করে যায় দেয়াল, অন্ধকারও বাংময় হয়। সূর্য সেন পাঠালেন তার শেষ বাণী, আমি তোমাদের জন্য কি রেখে গেলাম?
শুধু একটি মাত্র জিনিস, আমার স্বপ্ন, একটি সোনালী স্বপ্ন। কোনো এক শুভ মুহূর্তে আমি প্রথম এই স্বপ্ন দেখেছিলাম। সেই সব স্বপ্ন এখনো বাতাসে উড়ে বেড়ায়, শোনা যায় নিঃশ্বাসের শব্দ। আর সব মরে, স্বপ্ন মরে না। অমরত্বের অন্য নাম হয়। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি। স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি। স্বাধীনতা তুমি অন্ধকারের খাঁখা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক। স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ। স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ। স্বাধীনতা তুমি কালবৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা। স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক। স্বাধীনতা তুমি পিতার কোমল যায় নামাজের উদার জমিন। স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাঁপন। স্বাধীনতা তুমি বনের হাতের নম্র পাতায় মেহেদির রং। স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল জলে একরাঙা পোস্টার। স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় বুনো উদ্দাম। স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কর্তা, খুকির অমন তুলতুলে গালে রৌদ্রের খেলা। স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান, বয়সী বটের ঝিলিমিলি পাতা। যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা, যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা। তোমাকে পাওয়ার জন্যে, হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ডব দাহন। তুমি আসবে বলে, হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙল, সিঁথির সিঁদুর গেল হরিদাসীর। তুমি আসবে বলে, হে স্বাধীনতা, শহরের বুকে জলপাইয়ের রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে, হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তুভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করল একটা কুকুর। তুমি আসবে বলে, হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর। তোমাকে পাওয়ার জন্যে, হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ডব দাহন। স্বাধীনতা, তোমার জন্য এক থুত্থুরে বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন। তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। স্বাধীনতা, তোমার জন্যে মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরের। স্বাধীনতা, তোমার জন্যে হাড্ডি সার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। তোমার জন্যে সাগির আলী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক, কেষ্টদাস জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা, মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজী গাজী বলে যে নৌকো চালায় উদ্দাম ঝড়ে, রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা,
যার ফুসফুস এখন পোকার দখলে, আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ, যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে, হে স্বাধীনতা। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে, নতুন নিশান উড়িয়ে, দামামা বাজিয়ে দিক বিদিক, এই বাংলায় তোমাকে আসতেই হবে, হে স্বাধীনতা।